ওই আমি আমার পাটা এরকম ফাঁকা করে রেখেছি কেন বলো তো? এই কেন? ওই আমার কুচু মুচু মুচু শোনারা বলো না। শোনো না, ওই আমার কুচু মুচু শোনারা বলো তো এটা আমি কি জন্য নিয়ে আসছি? হ্যাঁ, বৌদিকে আওয়াজ দেবো। বৌদি তোমার আলবাল তাল দেখে আমার গরমে রাতে ঘুম আসে না। রাতে আমিও পা ফাঁক করে হাওয়া খাই, মানে হাওয়া দিই। হয়ে গেল আমার হাওয়ার যন্ত্রটা, এই তো এইভাবে আওয়াজ দিই। কি আমার মিষ্টি বন্ধুরা, ভিডিও বানানোর টপিক খুঁজে পাচ্ছিলাম না। আর যখনই আমি ভিডিও বানানোর টপিক না খুঁজে পাই তখনই আমার মিল্কি বৌদিকে মনে পড়ে। খুব ভালোবাসি ভাই, বৌদিকে খুব ভালোবাসি। प्यारी समझ गई। চলো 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 তাড়াতাড়ি রান্নাটা করে নি, তাড়াতাড়ি প্রচন্ড খিদে পেয়ে গেছে। খুব জোরে খিদে পেয়ে গেছে, খুব জোরে আমি পাচ্ছি না। এরকম করে কার কার খিদে পায় বাড়া? কি বন্ধুগণ ভালো তো? মুই আইয়া পড়ছি কেন? আজকে তোমরা ইন্ট্রো আর থাম্বনেল থেকে বুঝে গেছো আজকে মিল্কি বৌদিকে নিয়ে মার গঙ্গা ঝিলিক ঝিলিক। ভিডিওটা শুরু করার আগে আমার গুরুজনেরা, ছোট ভাই বোনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য নয়। আর যারা এখন পর্যন্ত কানে হেডফোন গুঁজে আসেনি, টুক করে গিয়ে কানে হেডফোনটা গুঁজে আসো। আজকে মিল্কি বৌদির হাওয়া খাওয়া ভিডিও দেখবো। তা বেশি আলবান নামকে শুরু করা যাক ভিডিও। কি করবে বৌদি এখন? লাফালাফি করতে ইচ্ছে করছে, মিলগুলো একটু ঝাঁকাতে ইচ্ছে করছে। হে বৌদি, তুমি যত বড় ঝাঁকাও কিন্তু আমাদের এত ভালোবাসা দিও না। কারণ একটা পুরুষ মানুষ একটা মেয়ের ভালোবাসা পেলে সে ছোট বাচ্চা হয়ে যায়। আর তখন সে বাচ্চাটা বাচ্চাদের খাবার খেতে চায়, তখন খেতে দেবা তো? তার মধ্যে আজকে জানো জানো কি করবো বলো বলো কি করবো? কি করবা কি করবা? ভাত খেয়ে তারপরে আমার বাটারফ্লাই লোম পরিষ্কার করবো। সত্যি বৌদি, আমি দেখবো আমি দেখবো। তারপর বাটারফ্লাই লোমগুলো বসে বসে আস্তে আস্তে করে কাটবো, বুঝি? না না, আস্তে আস্তে কেন কাটবে? জোরে জোরে কাটো, জোরে জোরে। আর তোমার যেটার জন্য এত লাফালাফি সেটাও কেটে বাদ দিয়ে দাও। আমার আর বলার মতন কিছু নাই রে ভাই, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন। আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে। বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এন্ড সাবস্ক্রাইব। আর এই পেজটাকে যদি প্রথমবার দেখে থাকো অবশ্যই চ্যানেলের ঘন্টাটাকে থাবড়ে দিও। আর কি করছো ভাই? আমার কি 1K হবে না? কি করছো তোমরা? তাড়াতাড়ি 1Kটা কমপ্লিট করে দাও। সেই 322 গিয়ে আটকে আছে। ভিডিওটা শুধুমাত্র হাসি মজার উদ্দেশ্যে বানানো, সবাই হাসি মজার উদ্দেশ্যেই নাও। আর তোমরা কমেন্ট করে জানাও তোমাদের কেমন টাইপের ভিডিও চাই, সেই টাইপের ভিডিও নিয়ে আসবো। অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? হাসতে থাকো, বাঁচতে থাকো, আমার সাথে থাকো, আরো হবে খেলা।